বন্ধুরা এই সিকিউরিটি গার্ডটি সোফার উপরে বসে খাবার খাচ্ছিল আর তখনই একটি ছেলে আসে আর এই ছেলেটি সিকিউরিটি গার্ডটিকে দেখে বলে, আরে ভিখারি সিকিউরিটি গার্ড, তোর এত বড় সাহস, তুই সোফার উপরে বসে খাবার খাচ্ছিস। এবার সিকিউরিটি গার্ডটি বলছে, কেন স্যার, আমি সোফার উপরে বসে খাবার খেতে পারি না নাকি? তোর সাহস তো কম না, আমার মুখে মুখে কথা বলছিস, যা নিচে বস। এবার গার্ডটি বলছে, স্যার আপনি কে, আমি তো আগে কখনো আপনাকে দেখিনি। তারপরে ছেলেটি বলছে, আমি নতুন ইন্টারভিউ দিতে এসেছি। এবার গার্ডটি বলছে, নতুন ইন্টারভিউ দিতে এসেছে তাতেই এত বড় কথা, চাকরি পেলে যে আবার কি করবেন আমাদের সঙ্গে। এই বলে গার্ডটি নিচে খাবার খেতে থাকে। এবার কিছুক্ষণ পরে আরেকটি মেয়ে আসে ইন্টারভিউ দেওয়ার জন্য, আর এই মেয়েটি সোফার উপরে বসে যায় আর ওই সিকিউরিটি গার্ডটিকে দেখতে পারে। এবার মেয়েটি গার্ডটিকে বলে, আরে দাদা তুমি নিচে বসে কেন খাবার খাচ্ছ, উপরে বসো। এবার গার্ডটি বলছে, না এটাই ঠিক আছে আমার জন্য। কিছুক্ষণ পরে এদের দুইজনে ইন্টারভিউ দেওয়ার জন্য বস ডাকে, আর সে বলে, তোমাদের ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে। আসলে আমি সবকিছু সিসি ক্যামেরায় দেখে ফেলেছি, আমার স্টাফের সঙ্গে কে কিরকম ব্যবহার করেছো তাকেই আমি এই চাকরিতে রাখবো। এই বলে ছেলেটিকে চলে যেতে বলে আর মেয়েটিকে চাকরির মধ্যে রেখে দেয়।